ভিউয়ার্স, ধরুন আপনি গান শুনছেন, হেডফোন বা হেডফোন ছাড়া গান শুনছেন, কিন্তু গান শুনতে মজা পাচ্ছেন না, কারণ আপনার মোবাইল ফোনের সাউন্ড খুব কম। আপনি যখন মুভি বা কোনো ভিডিও গান দেখতে যাচ্ছেন, তখন দেখা যাচ্ছে ভিডিওর সাউন্ডটা একটু কম আছে। তখন আপনার মোবাইল ফোনের সাউন্ডটা একটু কম থাকায় আপনি ভিডিওটির সাউন্ড মোটেও শুনতে পাচ্ছেন না। তাই আজকে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি আমি। এই ভিডিওতে আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি আপনার মোবাইল ফোনের সাউন্ড দ্বিগুণ বাড়িয়ে নেবেন, শুধুমাত্র একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো এটি দেখানোর আগে একটা কথাই বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটি আছে সেটিকে বাজিয়ে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা দেখছেন দত্ত বাংলা টেক চ্যানেল, আমি আছি আপনাদের সাথে অলি দত্ত। তো চলুন শুরু করা যাক। তো এখন দেখাবো এই অ্যাপটি আপনি কিভাবে পাবেন, আর এই অ্যাপের মাধ্যমে আপনি আপনার মোবাইল ফোনের সাউন্ড সিস্টেম দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন। তো এটি করার জন্য আপনি প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে লিখবেন ভলিউম বুস্টার, তারপর সার্চ করে দিবেন। এবার এই অ্যাপটি আপনাকে ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে এইরকম একটি নোটিফিকেশন চলে আসবে। তো এই নোটিফিকেশনে লেখা আছে অতিরিক্ত সাউন্ডে আপনার কানের ক্ষতিও হতে পারে, অথবা আদার্স কিছু সাইট বোঝানো হয়েছে। তো আপনারা এই সেটিং আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিং আইকনে ক্লিক করবেন। আবারও পাবেন সেটিং অপশান, এটাতে ক্লিক করবেন। তারপরে দেখুন নিচে আছে ম্যাক্সিমাম অ্যালাউড বুস্ট, এখানে ক্লিক করবেন। তো এখানে পেয়ে যাবেন ভলিউম বাড়ানোর অপশান। তো এখানে 100% করে দিবেন। আমাদের সেটিংয়ের কাজ শেষ। এবার এখান থেকে আপনি ব্যাক করে চলে আসবেন একেবারেই প্রথমে। এবার এখান থেকে আপনি এই ভলিউমটা বাড়িয়ে নেবেন, আপনার ইচ্ছা মতো যতটুকু সাউন্ড প্রয়োজন ততটুকু বাড়িয়ে নেবেন। এটি করার পর আপনি যে কোনো অডিও বা ভিডিও শুনলে ও দেখলে বুঝতে পারবেন যে আপনার মোবাইল ফোনের সাউন্ড দ্বিগুণ বেড়ে গেছে। তো আমি এখন কোনো গান ফেলে করব না কপিরাইটের জন্য। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি আপনার মোবাইল ফোনের সাউন্ড দ্বিগুণ বাড়িয়ে নেবেন। তো আশা করি আপনার ফোনে এই অ্যাপটি অবশ্যই কাজ করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এ ধরনের ভালো ভিডিও পেতে।